ঠিক আছে, যাও। সব কথার মতো তোমার চলে যাওয়া সেটাও মেনে নিলাম। তবে জানো তো, মেনে নেওয়া মানে ভুলে যাওয়া নয়। মেনে নেওয়া মানে কিছু কিছু রাতে বিছানার পাশের ফাঁকা বালিশে হাত রাখার অভ্যাসটা পাল্টানো নয়। আমি আজও মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে দেখি বাথরুমে আলো জ্বলছে কিনা, কারণ তুমি জল খেতে উঠে সবসময় আলো জ্বালতে। কেউ আজ আর জল খেতে ওঠে না। ফিরে এসে দেখি শোকের মতো নিঃশব্দ ফ্ল্যাট, ক্লান্ত দেয়াল, জীর্ণ আলমারি আর খালি বিছানা। তবুও তাতে তোমার শরীরের গন্ধ লেগে থাকে, অদ্ভুত, বিদঘুটে, বেঁচে থাকার মতো। ঠিক আছে, যাও। শহরটা বদলায়নি, কিন্তু তুমি বদলে গেলে। এই রাজশাহী এখন পদ্মার পারে বিকেলের ধুলো উড়ায়। সন্ধ্যার আগে কাঁঠাল বাগানের ভেতর দিয়ে আসে ঠান্ডা বাতাস। পাবনার দোতলা পুরনো বাজারে আজও হাটে মানুষ, তবু তুমি নেই। কেউ আর হাঁটতে হাঁটতে হাত রাখে না আমার আঙুলের ফাঁকে। জানো, বিকেলবেলা কফির মগটা আজও তোমার পুরনো ঠোঁটের দাগ খুঁজে ফেরে। পুরনো খবরের কাগজ উল্টে যেতে যেতে একটা চিঠি খুঁজে পাই, যেখানে তুমি লিখেছিলে, আমি আর পারছি না। সেই কাগজের কোণ ছিঁড়ে গেছে, ঠিক যেমন তোমার মুখটাও আজকাল স্বপ্নে অস্পষ্ট হয়ে আসে। ঠিক আছে, যাও। আমিও শিখে গেছি কিভাবে পুরানো সিগারেটের ছাই ছড়িয়ে দিতে হয় জানালার বাইরে, কিভাবে তোমার ফেলে যাওয়া ব্রেসলেটটা একটা বন্ধ ড্রয়ারে গুজে রাখতে হয়, আর কিভাবে তোমার গন্ধ মুছে ফেলতে হয় শরীর থেকে। যদিও আমি জানি তোমার নখের দাগ চামড়ায় থেকে যায় বহুদিন। তুমি বলেছিলে, এই শহর বড় একঘেয়ে, আমি মুক্তি চাই। আর আমি এই শহরটাকেই ভালোবেসেছিলাম। রাজশাহীর ধুলিধরা রেল স্টেশন, পাবনার শীতের কুয়াশা, দুপুরে রিকশার টুংটাং শব্দ, গাছ ভরা রাস্তায় ছড়িয়ে থাকা কাঁচা আমের গন্ধ। তোমার মুক্তি চাওয়াটাই আমার কাছে একরকম মৃত্যু, অথবা বাঁচার মতো মৃত্যু। ঠিক আছে, যাও। তোমার চলে যাওয়া যেন পদ্মার ভাঙনের মতো নিঃশব্দ, অথচ ভেতরে ভেতরে জমে থাকা দুঃস্বপ্ন, যা কোনো দিন ভাঙে না, কেবল পার খেয়ে নেয়। ঠিক আছে, যাও। তোমার চলে যাওয়া কবিতার মতো, কিন্তু সেই কবিতা আমি লিখিনি। সে লেখা হয়ে গেছে আমার শরীরের প্রতিটা কোষে, আমার অভ্যাসের প্রতিটা বাঁকে, আমার প্রতিটা নিঃশ্বাসে। তুমি চলে গেলে, আর আমি থেকে গেলাম এই রাজশাহী, এই পাবনা, এই শরীর, এই ভীষণ অভ্যাস নিয়ে।